হেই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, এবং আজকের ভিডিওতে আমি দুইটা মাইক্রোফোন দেখাবো। দুইটা মাইক্রোফোন হচ্ছে রোডের শর্টগান মাইক্রোফোন। মডেলগুলো হচ্ছে রোড NTG4 এবং NTG4+। দুটো মাইক্রোফোনের মধ্যে পার্থক্য কি এটা তো বলবো না, কারণ পার্থক্য খুবই কম দুইটা মাইক্রোফোনের মধ্যে। দুইটা মাইক্রোফোনের মধ্যে কী কী ফিচার আছে এগুলো একটু দেখে নেই। তো বেসিক্যালি দুইটা মাইক্রোফোন রোড NTG, এটা হচ্ছে 4 আর এটা হচ্ছে রোড NTG4+। দুটো সেম প্যাটার্নের মাইক্রোফোন। তো ফিজিক্যালি যে পার্থক্যটা দেখা যায় সেটা হচ্ছে দুইটা মাইক্রোফোনে NTG4+টি একটু বড় সাইজে। NTG4 এবং 4+ দুইটি সেম প্যাটার্নের মাইক্রোফোন। তিনটা অপশন আছে: হাই ফ্রিকোয়েন্সি বুস্ট, লো কাট এবং -10 dB। এটা পৃথিবীর প্রথম শর্টগান মাইক্রোফোন যেটার মধ্যে রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। এখানে একটা চার্জিংয়ের পোর্ট রয়েছে ভিতরে, যে কোনো নর্মাল চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে। আপনি চাইলে পাওয়ার ব্যাংক, ল্যাপটপ, যে কোনো পাওয়ার সাপ্লাই দিয়ে এটাকে চার্জ করা যাবে। আর 2 ঘন্টা চার্জে এই মাইক্রোফোনটা 150 ঘন্টা চলবে। যারা আউটডোর শুটিং করেন তাদের জন্য একটা বেস্ট শর্টগান মাইক্রোফোন হচ্ছে এটা। এবং যাদের DSLR ক্যামেরায় ফ্যান্টম পাওয়ার নাই তাদের জন্য শর্টগান যদি ইউজ করতে হয় তাহলে রোডের NTG4+ ইউজ করতে হবে, কারণ এই মাইক্রোফোনটা নিজে পাওয়ার দেয়, নিজেকে পাওয়ার সাপ্লাই দেয়। রোড NTG4 নিজেকে পাওয়ার দেয় না, ও ক্যামেরা থেকে পাওয়ার নেয়, ওর 48 ভোল্ট দরকার। তো যে ক্যামেরায় 48 ভোল্ট নাই, অর্থাৎ ফ্যান্টম পাওয়ার নাই, সেই ক্যামেরায় NTG4 ইউজ করা যাবে না। আর যে ক্যামেরায় ফ্যান্টম পাওয়ার আছে সেটাতেও NTG4+ ইউজ করা যাবে, যেটাতে নাই সেটাতেও NTG4+ ইউজ করা যাবে। তিনটা বাটন দেওয়া আছে, যে -10 dB। 10 dBতে যদি আপনি এক্সট্রা লাউড কোনো কিছু রেকর্ড করতে চান। তারপর লো কাট হচ্ছে যখন আপনি ইনডোরের মধ্যে শুটিং করবেন, ইনডোরে আপনার ভয়েস রেকর্ড করবেন, তখন হচ্ছে লো কাট ইউজ করবেন। আর হাই ফ্রিকোয়েন্সি বুস্ট হচ্ছে যখন আপনি রাস্তাঘাটে যার ওয়াইল্ড লাইফ কোনো কিছু শুটিং করবেন, যেখানে আপনার যে আওয়াজটা বাইরের, যেমন রাস্তায় শুটিং করে ট্রাফিকের আওয়াজ, ওই আওয়াজটাই রেকর্ড করতে চান রিয়েল হাই ফ্রিকোয়েন্সি বুস্ট, তখন ইউজ করতে হবে। আর এই বাটনগুলো হচ্ছে একবার যদি আপনি সেটিং করে রাখেন মাইক্রোফোন বন্ধ করার পরে, এটাকে আবার যখন ওপেন করবেন তখন ও সেম প্যাটার্নেই থাকবে, চেঞ্জ হবে না, আপনাকে বারবার চেঞ্জ করতে হবে না এটাকে। আর এলইডি দেওয়া আছে এখানে। এলইডিতে হচ্ছে প্রথম আপনাকে পাওয়ার দেখাবে, ব্লু কালার থাকবে চার্জ ফুল থাকলে, দেন হচ্ছে 40%-এর নিচে আসলে ইয়েলো কালার হবে, অ্যান্ড দেন যখন একদম ব্যাটারি থাকবে না তখন রেড এলইডি একটা এখানে ব্লিম করবে। রেড এলইডি থাকা অবস্থায় কিছুটা চার্জ এটার মধ্যে থাকে, কিন্তু তখন ইউজ না করাই বেটার, তখন এটাকে চার্জ দিয়ে নিতে হবে। আর হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য তো কিছু নাই। আর দুটোর মধ্যে এরকম ফোমের উইন্ডশিল্ড আছে, কেবল এটার সাথে থাকে না। আর দুটো মাইক্রোফোনই 1 বছরের ওয়ারেন্টির সাথে আসে যদি কোনো আপনি অথরাইজড ডিলার থেকে কিনেন। আর হচ্ছে 1 বছরের ওয়ারেন্টিটাকে 10 বছর এক্সটেন্ড করতে পারবেন। এটা এখানে যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই সিরিয়াল নাম্বার থেকে ওদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস এগুলো দিয়ে রেজিস্ট্রেশন করলে এটা 10 বছর এক্সটেন্ড করবে ওয়ারেন্টিটা। এবং মেড ইন অস্ট্রেলিয়া দুটোই। আর হচ্ছে শর্টগান যখন ইউজ করবেন, শর্টগান NTG4+ বা যে কোনো শর্টগান সরাসরি মুখের সামনে ইউজ করা যাবে না, হয় এটা ইউজ করতে হবে উপর থেকে এভাবে, কারণ নয়েজ রিডাকশনের অপশনগুলো সব পাশে দেয়া, এভাবে ইউজ করতে হবে। না হয় যদি এরকম অপশন না থাকে তাহলে পাশ থেকে ইউজ করতে হবে। সরাসরি মুখের সামনে নিয়ে শর্টগান কথা বলা যাবে না। এই ছিল রোড NTG4 এবং 4+ দুটো মাইক্রোফোনের কিছু ডিটেলস। তো এই পর্যন্ত ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, বাস, আর কিছুই নেই। বাই বাই।